অর্ডার করব পোকো C3 হ্যাঁ কোম্পানির তরফ থেকে তো ওটা তো আছে। বেলটা থই দেবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ C3 ঠিক অনলাইনে নাকি অনলাইনে মোবাইল দিয়ে অনলাইনে মোবাইল দেখা ওই ছড়ি ওটিপি দাও খুলে দাও। হ্যাঁ খুলে দাও ওটা কত পড়বে 8.5 কিন্তু 8.5 হ্যাঁ মোবাইল দাম সস্তা হয়ে গেল লাগছে ফোনই হয়েছিল একটা করে 1 2 3 ক্রেডিট কার্ড ফোন ক্যাশ না কার্ডে হবে না ক্যাশ মোবাইল দাম সস্তা হয়ে গেছে ওই কি অনলাইনে সস্তায় পাওয়া যায় একটা ঠিক আছে ফোন এবারে এবারে এটা 10 ঠিক আছে চার্জার প্রিন্টার সব ঠিক আছে কোনো কিছু প্রবলেম নেই। ওকে বাইরে বার করে মোবাইলটা বাইরে বের করো বৃষ্টি হচ্ছে আবার বৃষ্টি পড়ছে কার মোবাইল এটা এখানে আছে আমার মোবাইল তো আমার সব ঠিক আছে সেম টু সেম কেন বের করতে যাচ্ছি না হাত থেকে ফট করে পড়ে গেল এইটাই খেলা হয় নিবা বলো আগে কি দরকার ঠিক আছে না আমি অর্ডার দিই আমি তো কিনবো না।